তো হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। তো মোটো ব্লগের মতো আজকের ব্লগটা শুরু করছি অফিসে যাওয়ার পথে। দেখা আপনি লাপরওয়াহি কা নতিজা। তো আমি অলরেডি চলে এসেছি ফুলার রোডে, বরাবরের মতো ফুলার রোড দিয়ে অফিসে যাই। তো আজকে দিনটা তেমন একেবারেই কুয়াশাপূর্ণ, যদিও কুয়াশা কিন্তু এরকম শীত নেই আর কি। হ্যাঁ, মনে হচ্ছে খুব শীত পড়বে, ওরকম না। এটা লেডিস বাইকার রিল করতেছে, ঠিক আছে। অনেকটা এই জায়গাটায় এটা একটু ফ্রি থাকে আর কি, এই রোডটা। আর আজকে আবার মঙ্গলবার, তো মঙ্গলবারের কারণে একটু কি বলে ট্রাফিক কম থাকে এই আর কি। এই যে চলে যাচ্ছে। আর পিছনে গাড়ি আছে। এখন এই যেহেতু একটা হ্যান্ডেলে আমি গাড়ি চালাচ্ছি, আমি এখনও সেরকম আমার কাছে গ্যাজেট নেই এখানে লাগানোর মতো। আমি চেষ্টা করবো আগামীতে দ্রুত লাগানোর জন্য। Yo, what's up guys? তোমরা কেমন আছেন? ভালো আছি। সো ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল ইন কালকিতো ব্লগস। সো আমি আইসক্রিম খাইয়ে স্টার্ট করলাম। তোমার বাবা দেখলে কিন্তু বকা দিবে, বুঝলে নাই? আর ভালো থাকলে তো কিছু বলবে না। আসো, এখানে দাঁড়ালো কি জন্য? তুমি যদি সুস্থ থাকো কিছু বলবে না, কিন্তু তুমি যদি অসুস্থ হয়ে যাও তাহলে তোমার খবর আছে। চলে আসো। তো ভিউয়ার্স, আমি আর তীর্থ স্কুল থেকে চলে যাচ্ছি। আজকে কিন্তু এই ভিডিও দেখলে তোমার বাবা কেমন মজা। হ্যাঁ, আরে কোনটা নিলে ভালো হইতো? হ্যাঁ, কোনটা? কোন এই যে তীর্থ এখানে নেমে আসার সময় স্কুল থেকে প্রতিদিন। আরে ভাই বাইরে রাতের খাবার আমাদের খাবার শেষ। আর তীর্থ এখনো তার হোমওয়ার্ক গুলো করছে। এই যে অনেকগুলো হোমওয়ার্ক। তো ভিউয়ার্স, এখন আমাদের টিভিটা কিন্তু আগের মতো পাগলামি করতেছে। এই যে মাথা নষ্ট। এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে ভলিউম কমাইতেছি আর কমে না। ওকে, এই যে হুট করে বেড়ে গেছে। আবার যদি প্লাস দেই তাহলে আমি এখানে মিউট করে রেখেছি, ঠিক আছে। এই যে এই যে মিউট করে রেখেছি। তো এখন পুরাই ধরেন আপনার 255 ভলিউম, ঠিক আছে। 255 ভলিউম। এর আগে একবার হয়েছিল, আর একবার আজকে হলো। তো গতবারে আমি ঠিক করেছি একবারে পুরাই টিভিটা যা আছে রিসেট দিয়েছিলাম, একবারে রিসেট, যেমনি নতুন করে একেবারে সেট আপ করা হয় ঠিক সেভাবে আমি রিসেট দিয়েছিলাম। তারপরে ভলিউমটা ঠিক হয়েছিল। ওকে, এই যে কোনোভাবে কোনো কিছুতেই হয় না। তো এখন জানি না এটার সমস্যাটা কি বা কেন হয়। তো আজকেও দেখা যাচ্ছে আগের মতোই করতে হবে। রিসেট বাটন চেপে সবগুলোই ডিলিট দিয়ে আবার নতুন করে করতে হবে, নতুন করে সেট আপ দিতে হবে। তো এই হলো টিভির অবস্থা। এটার বয়স প্রায় হয়ে গেল মনে হয় 12 বছর, 10 থেকে 12 বছর, হয়তো বেশি হতে পারে, আমার মনে নেই কবে এটা কিনেছি। তো তার মানে অনেক বয়স হয়ে গেছে, এখন আর কাজ করছে না। তো আসলে কি আর বলবো, বয়স হয়ে গেলে যা হয় আর কি। এখন উল্টা পাল্টা চলতেছে, অথচ কিন্তু এটা অরিজিনাল সোনি টিভি ব্রাভিয়া। তো আগের মতো ঠিক করতে পারলে তারপরে আবার চলবে আর কি। দেখি একটু ঘেটে ঘুটে দেখি, যদি করতে পারে তাহলে তো হইলো, আর না হলে পুরোটা রিসেট দিয়ে দেখতে হবে। তো ভিউয়ার্স, আমি অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছি কিভাবে কি করে
কিন্তু কোনোভাবে হচ্ছিল না। এইবার একটা সিস্টেম আমি পেয়ে গেছি, সেটা হচ্ছে আমি একেবারে সেটআপ থেকে গিয়ে, ঠিক আছে, সেটআপ থেকে গিয়ে তারপরে এই যে আর এবি সেটআপ গেছিলাম, ঠিক আছে, এবি সেটআপ থেকে গিয়ে টিভি স্পিকার, এই যে টিভি স্পিকার দিছিলাম। ওকে, কিরে ভাই এটা কাজ করতেছে না। এই যে টিভি স্পিকার এই যে টিভি স্পিকার দিছিলাম। এখানে ছিল হচ্ছে আপনার, ভাই এত স্লো কাজ করতেছে বুঝলে না। এই যে একবারে মানে স্লো, খুবই স্লো কাজ করতেছে। ভাই কি হলো? এই যে আমি আবার গেলাম, মানে এখান থেকে হচ্ছে টিভি স্পিকারের মধ্যে আরেকটা সিস্টেম স্পিকার থাকে, ঠিক আছে। তো এই সিস্টেম স্পিকার দিলে এখানে ভলিউম আপনার থাকে হচ্ছে যে ভলিউম থাকে হচ্ছে এখানে, অডিও আউটপুট থাকে একবারে ফিক্সড। ওকে, তো এটা ভেরিয়েবল আমি করে দিছিলাম। ভেরিয়েবল করে দেওয়ার পরে এটা টিভি স্পিকার দিছি, ঠিক আছে। তো টিভি স্পিকার দেওয়ার পরে এখন এ হচ্ছে এই যে আমার হচ্ছে সাউন্ডের যে ইয়েটা আছে, এই যে সাউন্ড। ওকে ভাই, এই যে সাউন্ড, ভাই উঠেই না, ঘটনা কি? এই যে সাউন্ড, ঠিক আছে, সাউন্ড থেকে এবার এই সাইডে ডানে আসতেছে, এই যে এবার আসছে। এবার রিসেট দেব, ঠিক আছে, কিন্তু আমার নিচে নামতেছে না। এই যে চাপছি কিন্তু এই যে এবার আসছে। ওকে, তো এটা আমি রিসেট দিয়ে দিব। ওকে, এই যে আর ইউ শিওর ওয়ান্ট টু রিসেট ইউর ডিফল্ট সেটিং? ইয়েস। ওকে, তো এবার দেখি, রিসেট তো দিলামই, এবার হয়েছে কিনা একটু দেখি। রিটার্ন গেলাম, তো এবার আমি আনমিউট করে দিই, না আগে ভলিউমটা কমিয়ে দিই। এই যে হচ্ছে না রে ভাই, আমি তো মনে করছি হয়ে গেছে। আই রে ভাই, এই যে কমাচ্ছি কিন্তু কোনো রকমে কমে না, হলো না। তার মানে বোঝা যাচ্ছে একবারে কলা কাটা দিতে হবে। আমি মনে করছিলাম যে এই সেটআপে হয়ে যাবে, কিন্তু হলো না। তো ভিউয়ার্স, অনেকক্ষণ যাবত ঘাটাঘাটি করতেছিলাম, এবার ফাইনালি হচ্ছে ফ্যাক্টরি সেটিং দিয়ে দিচ্ছি। যে ফ্যাক্টরি সেটিং কিছু করার আর নেই। ফ্যাক্টরি সেটিংস দিয়ে দিলাম। ওকে, ইয়েস। রিসেট অল সেটিং, ইয়েস। প্লিজ ওয়েট, কিছু করার নেই, এবার দিয়ে দিচ্ছে। এবার যদি হইলো, না হইলে যদি একবারে আগের মতো ফিক্স হয়ে থাকে ভলিউমটা, তাহলে একবারে চেঞ্জ করে নিতে হবে টিভি। তো ভিউয়ার্স, শেষ মেশ হচ্ছে কম্পিউটার টিভিটা ঠিক হইলো। এই যে দেখতে পাচ্ছেন, আগে ছিল হচ্ছে ভলিউম ছিল 255, একবারে শেষ সর্বোচ্চ পর্যায়ে ছিল ভলিউম, হাইস্ট ম্যাক্সিমাম আর কি। তো এখন রিসেট দেওয়ার পরে এখন মোটামুটি কন্ট্রোলে চলে আসছে। এই যে ঠিক আছে, এই হলো অবস্থা। মাঝে মধ্যে পাগলামি শুরু করতেছে, আস্তে আস্তে মনে হয় স্ক্রু ঢিলা হয়ে যাইতেছে, বয়স হইতেছে। বয়স হলে তো সবারে একটু মাথা নষ্ট, গিয়ার টিয়ার নষ্ট হয়ে যায়, জোরাজোরি নষ্ট হয়ে যায়। তো এটার অবস্থা সেম হয়ে গেল। তো কি আর করা, আজকের ব্লগটা পর্যন্ত থাকলো। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, তো দেখা হচ্ছে কালকের আর কিছু ব্লগে।